প্রকৃতি যে কত সুন্দর তার নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। তবে আজকে যে মনোমুগ্ধকর দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটি আমার হাতে লাগানো একটি ছোট্ট বাগানের দৃশ্য। আর এর ক্যামেরাম্যান হতে পেরে আমি কিন্তু বেশ খুশি, কারণ এটি আমি স্বচক্ষে দেখেছি আর আমি এটিকে ভিডিও করে তোমাদেরকে দেখার একটু সুযোগ করে দিয়েছি। যদি তুমি প্রকৃতিকে ভালোবাসো তাহলে নিশ্চয় এটা দেখে তোমার বেশ ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আমি একটা ভাড়া বাড়িতে থাকি, সেহেতু বাগান করার খুব বেশি বড় জায়গা আমি পাবো না। তবুও বাড়ির মালিক খুব ভালো বলতে হবে, তো আমাকে কিছু গাছ লাগার অনুমতি দিয়েছে। আমি নিজের মতো করে কিছু গাছ লাগাতেই পারি। আর আমি কিছু গাছ টবেও লাগিয়েছি। কী কী গাছ লাগিয়েছি সেগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে কুলেখাড়া গাছ কিনে আনা হয়েছিল, সেই কুলেখাড়া পাতা খেয়ে নেওয়ার পরে যে শিকড়টা থাকে না, সেটাই আমি লাগিয়ে দিয়েছিলাম। আর অত সুন্দর গাছ হয়েছে। অ্যালোভেরা গাছের ওখানটায় লাগিয়ে দিয়েছিলাম তাড়াহুড়ো করে, তারপরে আর কিন্তু সরানো হয়নি। তবে গাছটা কিন্তু সুন্দর হয়েছে। এখানে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, তো লঙ্কা গাছ থেকে দুবার লঙ্কা খেয়েছি, তারপরে ফুল ফুটেছে, এখনও আর লঙ্কা হয়নি। এদিকে একটা আপনি তুলসী গাছ হয়েছে, এখানে আমাকে লাগাতে হয়নি। আর পাশে যে কালমেঘ গাছগুলো দেখছো, এগুলো কিন্তু এত আমি লাগাইনি, আমি দুটো গাছ এনেছিলাম, সেখান থেকেই সব বীজ পড়ে হয়েছে। আর এখানে যে মানি প্ল্যান্ট গাছগুলো এভাবে লতাপাতার মতো ছড়িয়ে আছে দেখছো, এটা কিন্তু আমি খুব অল্প লাগিয়ে দিয়েছিলাম মাটিতে, আর তার থেকেই এত সুন্দর গাছ হয়েছে। এটা একটা নয়নতারা গাছ লাগিয়েছি। আর এই গাছটা প্রণয় এনেছিল, একটা ডাল এনেছিল, গাছ আনেনি। তো ডাল থেকে এত সুন্দর গাছ হয়েছে। এটার ফুল এখনও ফোটেনি, তবে আমি নামটা ভুলে গেছি। তো যদি তোমরা কেউ জিজ্ঞাসা করো তাহলে আমি নামটা পরে জেনে তোমাদেরকে বলে দিতে পারি। আর এই দিকে যে আমার রান্নাঘরের জানালার পাশে যে মানি প্ল্যান্ট গাছগুলো থাকে, সেইগুলো একটু ধুয়ে নিলাম। আর ওখানে ছিল হচ্ছে লাকি বাম্বু ট্রি, ওটাও একটু ধুয়ে নিলাম। আর বাদবাকি সব গাছগুলো সুন্দর করে একটু ধুয়ে যেখানে রাখি সেখানে সব রেখে দেবো। আর এই যে মানি প্ল্যান্ট গাছ যেগুলোতে লাগিয়েছি ছোটো ছোটো, সেই জায়গাগুলো একটু ধুয়ে নিলাম। আর ছোট মানি প্ল্যান্ট গাছ দুটো যেই দুটোতে লাগানো আছে, সেইগুলোই আমার বাড়ির ব্যবহৃত ওয়েস্টের জিনিস, যেটাকে আমি রিউজ করে আবার গাছে লাগিয়েছি। তো ওইদিকে গাছের কাজ কমপ্লিট করে চলে এলাম জামা কাপড়গুলো সুন্দর করে রেখে গুছিয়ে রাখতে। আমাদের রোজ যে জামা কাপড়গুলো লাগে, সেই সব জামা কাপড়গুলোই আমি এখানে রাখি। আর এটার একটা সুবিধা কি জানো, হাতের কাছে যখনই চাই তখনই পেয়ে যায়। আর সব কটা আলাদা আলাদা থাক করা আছে যেহেতু, তো পাটে পাটে রাখা যায়। যেমন এখানে যে জামা কাপড়গুলো রাখছি, এখানটা প্রণয়ের রাখি, নিচেরগুলোতে আমার রাখি, আর এই দিকের উপরে বাচ্চাদের রাখি। এ খুব সুবিধা হয়, কিন্তু তোমরা এরকম রেখে দেখো, দেখবে খুব সুবিধা হবে। আর এই যে পুরনো একটা জামা দিয়ে ওইটাকে চাপা দিয়ে দিলাম, ওখানে একটু ধুলো লাগতে পারে। আর তারপরে দুটো টাওয়েল দিয়ে এভাবে আমি চাপা দিয়ে দিই। এই টাওয়েলগুলো কিন্তু আমি অন্য কোনো কাজে ইউজ করি না, শুধুমাত্র এই জামা কাপড়গুলো ঢাকাই দিই। এতে জামাগুলোর উপরে ধুলো পড়ে না, যেমন তেমন মাকড়সা বা কোনো কিছু পোকামাকড় জামা কাপড় উপরে দিয়ে চড়ে যেতেও পারবে না। এটা খুব সুবিধা হয়, সেই জন্যে আমি এভাবে ঢাকা দিয়ে দিই। তারপরে চলে এলাম এই যে শোকেসটা একটুখানি পরিষ্কার করে নিতে, কলিন দিয়ে একটু ভালো করে মুছে নেব। আর মাঝে মধ্যে এই যে আসবাবপত্রগুলো একটু পরিষ্কার করারও দরকার আছে। তাতে কি হয়, আসবাবপত্রগুলো বেশ ভালো থাকে। যত্নে রাখলে কিন্তু অনেক দিন থেকে এইসব জিনিস কিন্তু খুব যত্ন লাগে। তো সেই জন্যে আর কি একটু কলিন দিয়ে মুছে নিলে যেমন চকচক করে, তেমন জং ধরার সম্ভাবনাটাও কম হয়। তো পরিষ্কার করে চলে এসেছি এই রান্নাঘরে সোফা কাম বেডটাকে পরিষ্কার করতে। আমি যখনই কিন্তু এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করি, চেষ্টা করি খুব ভালোভাবে পরিপাটি করে পরিষ্কার করার, যাতে আমি যে এই কাজটা একবার করব সেটা যেন অত্যন্ত দুদিন যেন আমায় হাত না লাগাতে হয়, সেইভাবেই আমি পরিষ্কার করি। তাই যেই কাজটাই করি আমি খুব পরিপাটিভাবে করি। আর এই ঝাড়াঝুড়ির কাজগুলো খুব ডিপ ক্লিন করি, যাতে আমার এটা খুব ভালো পরিষ্কার হয়ে থাকে, বারবার আমাকে ওই কাজেতে হাত না লাগাতে হয়। অনেকটাই কাজ হয়ে গেছে। আর সকালে আমি এখন করি একটু ঈষদুষ্ণ গরম জলে লেবু দিয়ে খাচ্ছি, তো সেটাই খেয়ে নিলাম। আর বাচ্চার জন্য একটুখানি ইপি দিয়ে আর ওইদিকে গাজর দিয়ে একটু সবজি নুডলস বানিয়ে দেবো। আর আমাদের জন্য একটুখানি চিকেন পাস্তা বানাবো। তো চলো তোমাদের সঙ্গে চিকেন পাস্তাটা শেয়ার করি। পাস্তাটা ওইদিকে বয়েল করতে দিয়েছিলাম, নুন আর অল্প তেল দিয়ে বয়েল করে জলটাকে
ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখতেই পেলে চিকেনেতে একটু লেবু আর একটুখানি নুন আর হচ্ছে যে রসুন দিয়ে ম্যারিনেট করে চিকেনটাকে হালকা করে ফ্রাই করে নিলাম। তারপরে পেঁয়াজ একটুখানি ভাজা করে নিলাম, তাতে একটু নুন দিয়েছি। আর সয়া সস, টমেটো সস, চিলি সস থাকলে দিতে পারো, আমার কাছে ছিল না। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিকেনটা আবার দিয়ে দিয়েছি। আর আমি ভেবেছিলাম আমার কাছে মশলা নেই, তাই আমি একটুখানি ইপি মশলা ছিল সেটাই দিয়েছিলাম। তো ওখানে আমি একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। জলটা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমার মনে হলো চিকেনটা একটু জল দিলে ভালো নরম হবে, তো সেই জন্য আমি জল দিয়ে একটুখানি শুকনো করে নিয়েছি। তারপরে পাস্তা দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছি। পরে দেখলাম যে পাস্তা মশলা আছে, তাই পাস্তা মশলা অল্প একটু দিয়ে দিলাম। আর ঝাল ছাড়া একটু বাচ্চাদের জন্য তবু তুলে রাখলাম। তারপরে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল চিকেন পাস্তা। আর চিকেন পাস্তাটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। চিকেন পাস্তাটা খেয়ে নিয়ে চলে এসেছি এবারে রান্না বান্নায়, চিকেন বানাতে। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তুমি আমার চ্যানেলটাকে আগেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি নতুন হয়ে থাকো তোমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো রান্নাবান্না করে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তাই চলে এলাম একটুখানি বিশ্রাম নিতে। আর আমি বিশ্রাম নিতে চলে আসার সঙ্গে সঙ্গে আইরিশও চলে এসেছে। এই যে আমাকে এই যে কথা বলা ক্যাকটাসটা নিয়ে দেখাতে, যে মা এটা দেখো, এটা কেন এরকমভাবে চলছে না। বড়ু দেখো স্টিকার তুলে নিয়েছে। বাচ্চাদের মায়ের কাছে কতই কমপ্লেন থাকে, তাই না? বাচ্চার মায়েরা এটা নিশ্চয়ই জানো। আর এখানে দেখো না, চলে এসেছি একটু মানি প্ল্যান্ট গাছটা দেখতে। এই দিকের মানি প্ল্যান্ট গাছগুলো অনেকদিন আগেই লাগিয়েছিলাম, সেগুলো কি জানি কিভাবে মরে যাচ্ছে। আসলে এই জায়গাটা মনে হয় খুব ছোট, তো তাই গাছগুলো গ্রো করতে পারছে না। কিন্তু যখন লাগিয়েছিলাম তখন কিন্তু বেশ ভালো হচ্ছিল। জানি না কেন এরকম হচ্ছে। যদি ছোটোখাটো জায়গায় মানি প্ল্যান্ট হয় কি না, তোমরা যদি কিছু জেনে থাকো তাহলে একটু জানিও তো। আর এখানে আমাকে ট্রলি ব্যাগ পরিষ্কার করতে দেখে ভেবে নিও না যে আমি কোথাও খুব দূরে বেড়াতে যাব। আসলে তা নয়, প্রণয় মাল আনতে গেলে ট্রলি ব্যাগটা নিয়ে যায়, অনেকটা মাল লাগে, সেই জন্যই আর কি। তো কলকাতায় গিয়েছিল, মাল এনেছিল, ট্রলি ব্যাগটা সেভাবে পরিষ্কার করে রাখতে পারিনি, তাই এখন একটু পরিষ্কার করে ট্রলি ব্যাগটা যেখানে রাখি সেখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর খুব বেশি চাপাচুপি দিচ্ছি না, কারণ মাঝে মধ্যেই তো ট্রলি ব্যাগটা ওর লাগে, তাই হালকাভাবেই এখানে গুছিয়ে রেখে দিই। আর আরিশ বিরিয়ানি খেতে খুব ভালোবাসে বলে একটা ভাই বিরিয়ানি দিয়ে গেছিল, ওর বাড়িতে বানানো হয়েছিল। তো বিরিয়ানিটা দেখো কতটা দিয়েছে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, টাটা।